আমরা কিন্তু এই যে আপনার হলো কার্টুন করে যেই ফিতা দিয়া যেই হেভি করে কার্টুন করে আপনি ফ্রিজ কিন্তু ফালালেও কিছু করতে পারবেন না, এরকম ভাবে পকশিট করে দিয়ে মনে করেন আমরা এটা কার্টুন করে দেই। এটা আপনি সামনের দিকে লিখে দিছি, আবার এটা আপনি বগুড়া শেরপুর যাবে, এখানে আপনার ফোন নাম্বার দেওয়া আছে। এরকম করে আপনি চাইলে কন্ডিশনও নিতে পারেন, ফুল পেমেন্টও নিতে পারেন, সমস্যা নাই। আপনি কন্ডিশনে আপনি 50% না হলে 30% 40% দিলেও আমি দিয়ে দেবো। আড়িধারা নতুন বাজার যে ব্লক 20 নাম্বার রোডে মিন্টুর খাবার হোটেলটার মানে গলির ভিতরে আর কি, ঠিক আছে। মানে আপনি প্রথমে যে ডিজিটাল ডিসপ্লে দেখা যাবে যে মোরেম এন্টারপ্রাইজ, এখানে পাশে আমার কিন্তু এই যে দোকান এটা আপনার দেখা যাচ্ছে, এটা 2 সেকেন্ডও লাগবে না কিন্তু ঢুকতে, ঠিক আছে। এই যে আপনার যে বলো পত্তা মেডিকেলের কোনাতে আপনার যে বলো 20 নম্বর রোডে, ঠিক আছে। একবারে শোরুমটা মানে আপনার হাতের কাছে, আবার এখানে কিন্তু ডিজিটাল সাইনবোর্ডটাও দেখতে পারবেন। দামি দামি প্রোডাক্টগুলো দেখাবো আর একবারে খুবই ডিসকাউন্ট অফারে ফ্রিজগুলো দিব আমরা। আপনি আজকে দেখলে কাস্টমাররা আপনার মনে করেন ভিউয়ার্সরা দেখতে পারবে যে না আসলে এই ফ্রিজগুলো অনেক কোয়ালিটি সম্বন্ধে আর কি। আমরা এখানে একটা হিটাচি একটা ফ্রিজ দেখাবো ব্ল্যাক কালারের, খুবই সুন্দর, মনে করেন আপনি ব্ল্যাক কালারের ভিতরে ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। আপনি এখানে কিন্তু লেখা আছে ইনভার্টার ক্রস এবং ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার, মানে ডিপের সাথে আলাদা নরমালে কোনো সম্পর্ক থাকবে না, এটা আলাদা আলাদা ফ্যান থাকবে। ডিপের জন্য একটা, নরমালের জন্য একটা, মানে একটা গন্ধটা আরেকটা কিন্তু আসবে না। কারণ আপনার এটা হিটাচির আপনার ইনভার্টার ওয়ারেন্টি কিন্তু 10 বছরের ভিতরে, এখনো 9 বছরের কাগজ পেয়ে যাবে না। 9 বছর এখনো 9 বছরের কাগজ, কাস্টমার যে কিনবে 9 বছরের কাগজ আছে। হ্যাঁ আমি দেখাই দিই, এটা 9 বছর নাইলে সামথিং 1 বছর কয়েক মাস চালাইছে মাত্র, আমি দেখাই দিই। তারপর এখানে দিয়ে আছে এই যে মডেল নাম্বারটা দিয়ে আপনার সার্চ করতে পারবেন, এখানে আপনার দেওয়া আছে এই যে মডেল নাম্বার হিটাচি রেফ্রিজারেটর আর যে V460, ঠিক আছে। এখানে হ্যাঁ মডেল নাম্বারও দিয়ে আছে। এটা প্রাইসটা আপনার হলো আপনার ৭৫,৯৯০ টাকা, ঠিক আছে। এটা তাও ডিসকাউন্ট দিয়ে। আর এখন বর্তমানে কিনতে গেলে আপনার ১,০০,০০০ টাকা লাগবে বর্তমান প্রাইস, ১,০০,০০০ টাকা। হ্যাঁ আচ্ছা আমরা ভিতরে দেখি, আমরা হ্যাঁ দেখাই দিই। এটা হলো নরমাল, ঠিক আছে। এই যে আপনার হলো ফ্রেশ জোন এটা কিন্তু অনেক জায়গা, এই একটা সেলফে এখনো কিন্তু কাগজ কিন্তু উঠায় নাই। আচ্ছা একটা ফ্রেশ কন্ডিশনে ফ্রিজটা ভাই, হ্যাঁ আমরা এখনো ওয়াশও করি নাই, কালকে রাতে আনছি। আপনারা এই যে দেখেন, আপনারা মনে করেন আমরা এখনো ওয়াশও করা হয় না। আর এটা 1টা 2টা 3টা 4টা আপনার পকেট আছে। আচ্ছা একটু ডিপটা দেখেন অনেকগুলো। আর ডিপটা আমরা দেখাই দিই, এই যে ডিপটাও কিন্তু অনেক বড়, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার লেখাও আছে এখানে। দর্শক এটা ডিপের স্পেসটা মোটামুটি অনেক ভালো অবস্থায় আছে, ভালো স্পেস পাবেন। হলো দুইটা পকেট, এখানে দুইটা পকেট রয়েছে, চমৎকার ফ্রিজ। একসাথে খুলে আপনাদের দেখাই দিচ্ছি আপনাদের স্ক্রিনশট দেওয়ার সুবিধার্থে। দেখেন যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি চলে আসেন। একটু তাহলে কষ্ট করে লিটারটা বলে দিই। হ্যাঁ এটা লিটারটা হলো আপনার 460 মডেল আর কি লিটার, আর টোটাল আপনার 403 লিটার। আচ্ছা এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস একটি ব্র্যান্ড। তো ভাই এটার প্রাইসটা কত রাখবেন বলেন? এটার প্রাইসটা আপনার হলো আপনার দাম চাচ্ছে আপনার হলো 40 না 38, আপনার লাস্টে রাখতে পারবো আপনার লাস্ট 38। হ্যাঁ তো ভিউয়ার্স এটা হচ্ছে 38,000 টাকা। এটা ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট করে আপনি আগে চান্স, কিন্তু আপনার হলো আমি বলছি যে অনেক প্রাইস কম দিয়ে পাবেন, তাও কি ওয়ারেন্টি পেপার সহ পেয়ে যাচ্ছেন আপনারা, ওয়ারেন্টি কাগজ সহকারে। হ্যাঁ জি ফ্রেন্ডের ফ্রিজ দেখাবো এক্সপ্রেস কুল এলজির, হ্যাঁ ছোটর ভিতরে মিডিয়াম, যারা 3-4 জন ফ্যামিলির ভিতরে নিতে চান এই ফ্রিজটার দাম মাত্র আপনার হলো 11,000 না 10,000 টাকা করে দিচ্ছি, লাস্ট 10,000 টাকা। 10,000 হ্যাঁ। তো দর্শক এগুলো হচ্ছে কম বাজেটের ফ্রিজ, যারা বাজেট কম, যে আমি কম দামে একটা ফ্রিজ কিনবো দোকানের জন্য, মুদির দোকানের জন্য অথবা বাসার জন্য, 10,000 টাকা। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, আপনার কোনো কাজ করানো যদি থাকে তাতে আপনাকে 1,00,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আমি যেটা তো বলবো, আমি এইটা না, আমি যেটাই বলবো আমার মুখ দিয়ে যেটা অরিজিনাল ওটা অরিজিনালই, যেটা আমি বলে দিই যে ভাই এটা এই কাজ করানো, ওটা আমি বলে দিই। ফ্রিজ সে কিনে ক্রয় করুক আর না করুক, কারণ আমি এটা বলে দিই আসলে। আচ্ছা তারপরে এখানে একটা ওয়ালটনের ফ্রিজ দেখতে পাচ্ছেন, গ্লাস ডোর, 3D গ্লাস ডোর, ওয়ালটন বাংলাদেশের একটি প্রোডাক্ট। খুবই এটা আমি লিটার একটু দেখাই দিই। লিটার হলো এটা মডেল নাম্বার, আর লিটারের 213 লিটার, নেট ভলিউম 176 লিটার। আমরা একটু ভিতর দেখবো। হ্যাঁ আমরা দেখাই দিই। ডিপটা কিন্তু এটা বড় আর নরমালটাই ছোট, এই যে যাদের ডিপটা প্রয়োজন লাগে অনেক বেশি গ্যাস গ্রামের জন্য। তো ভিউয়ার্স এটা হচ্ছে ছোট ফ্রিজের মধ্যে ডিপটা কিন্তু 50-50। হ্যাঁ এই যে নরমালটা দেখেন ভালো কন্ডিশনে আছে, এবার ফ্রেশ, আপনার কোনো কিছু মনে করেন আল্লাহর রহমতে এটা চেঞ্জ হয় নাই, সবকিছু অরিজিনাল আছে। আর এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার প্রাইস আমরা 22,000 টাকা 21,000 টাকা করে দিলাম, লাস্ট 21,000 টাকা। 20,000 টাকা। আচ্ছা ভাইয়ের কথা রাখলাম 20,000 টাকা। 20,000। এখানে একটা সিঙ্গার ফ্রিজ দেখাবো, যেমন আপনার কিন্তু হলো গোল্ডেন ডিজাইন, ঠিক আছে, একটু ফুল টাইপের। এটা আপনার ফ্রেশ, এটা ফ্রেশ আছে ভাই না? ফ্রেশ আছে ফ্রিজটা, ব্যবহৃত ফ্রিজ মোটামুটি ব্যবহৃত, কিন্তু বাজেট অনুযায়ী আমি দর্শকদের বলবো দেখেন কতটা ফ্রেশ। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন সরাসরি একটু ভিজিট করলে ওনার দোকানটা আসেন, আপনি এসে দেখে রিল্যাক্স নিতে পারবেন, ঠিক আছে। নরমালটাও বড় আছে, ডিপটাও মাশাআল্লাহ, এগুলো কম বাজেটের ফ্রিজ এটার ভিতরে। তারপর আপনার হলো কত, আপনার হলো
25 কেজির 25 কেজির মতো আপনার ওয়েট মাংস রাখতে পারবেন। আপনার নর্মালটা অনেক বড় আছে, যাদের আপনার 5-6 জনের ফ্যামিলি, এগুলো একটু বড় সাইজের ফ্রিজই লাগে। আর আপনার এই সিঙ্গারের ফ্রিজটা, আর এখন কিন্তু প্রত্যেক ফ্রিজের দাম অনেক বেড়ে গেছে আপনার, এর জন্য মনে করেন আপনার হলো আমাদেরও একটু রেট বেশি দিয়ে কিনা লাগে। সেক্ষেত্রে আপনার অরিজিনাল ফ্রিজ কিনাই ভালো, 2 টাকা বেশি হলো ভাই কাজ করানোর থেকে অরিজিনাল ফ্রিজ কিনা ভাই টাটা। কারণ আপনার 2 দিন পর পর গ্যাস ঢুকাবেন, ইয়ে করবেন, তার থেকে অরিজিনাল ফ্রিজ কিনলে এটা আপনার 2-3 বছর 5 বছরও এটা মেকার ধরা লাগবে। 16,000 না 15,000 না, মাত্র 14,500 টাকা করে দিলাম লাস্ট। 14,500 হ্যাঁ 14 হলো। আচ্ছা ঠিক আছে 14,000। হ্যাঁ পরে এখানে একটা রেড কালার একটা জোন ফ্রিজ দেখাবো, একেবারে আপনার 65%ই আপনার বিদ্যুৎ সাশ্রয় আপনার এনার্জি সেভিং 65%। হ্যাঁ আচ্ছা আমি একটু ফ্রিজটা দেখাই দর্শক, যে কত বড় আপনি দেখেন, রেড কালারের মধ্যে হালকা মানে খুব ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, এবং আমার থেকে বড় আছে দেখেন হাইটে, কিন্তু ফ্রিজটা অনেক বড়। ফ্রিজটা কিন্তু একদম মানে নতুনের মতো ব্যবহার করছে, হয়তো সীমিত 2-4 বছর ব্যবহার করছে। হ্যাঁ এরকম 2 বছরের একটু মতো। খুলে দেখেন ভাই, দেখাচ্ছি। আচ্ছা এটা হচ্ছে নরমাল। হ্যাঁ যমুনার এই ফ্রিজটি যারা নরমাল উপরে আর ড্রয়ার সিস্টেম ফ্রিজ পছন্দ করেন, এই যে 1 2 3 4টা দেখছেন, 4টা ড্রয়ার। আচ্ছা কন্ডিশন অনেক ভালো আছে, একদম ফ্রেশ, আর উপরে লাইটও পেয়ে যাবেন। আচ্ছা এটার দামটা বলে দেন ভাইয়া। এটা পকেটও সেরকম বড় বড় 3টা। জাকির ভাই নামটা বলেন। এটার এই ফ্রিজটার দামটা আপনার হলো আপনার 21,000 টাকা চাচ্ছি। 21 না 20 না, আপনার 19.5 করে দিলাম। 19.5 সবাই, এটা 19.5 না ভাই, এটা 19.5। হ্যাঁ কম ভাই, এত বড় ফ্রিজ কম দামে দিয়ে দিচ্ছি। আমি বলছি তো অনেক পয়সা কম দিব, নাহলে আপনার মনে করেন নতুন ফ্রিজের থেকে আপনার মনে করেন 20% 50% অনেক ফ্রিজ আছে, কিন্তু আমরা কমাই দিচ্ছি, আরো বেশিও কমাই দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে একটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো আমরা, এত ইউনিক ডিজাইন, এটা দেন 4 ডোর এর মধ্যে 4 ডোর, আবার এখানে আপনি ওয়াটার ডিসপেন্সার পেয়ে যাবেন, ঠিক আছে। আবার এখানে আপনি হলো দেখেন যে আপনার হ্যান্ডেলটা হ্যান্ডেলগুলো কত সুন্দর, এটা দেখতে দেখেন আপনার, এটা স্টাইলে একটা ফ্রিজ। আর এটা কিন্তু হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, এটা কিন্তু চায়না না কোনো, এটা আপনি হিটাচির আপনার এনার্জি সেভিং এ আপনি ফ্রিজ, এটা কিন্তু এটাও কিন্তু ইনভার্টার ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার, কিন্তু এগুলা আর আপনি দেখেন এখানে আবার ডিসপ্লে আছে, কিন্তু কমানো বাড়ানো সিস্টেম আছে। হ্যাঁ আপনি চাইলে এখানে লক করে রাখতে পারেন। জাকির ভাই ডিসপ্লে কি ওকে আছে? হ্যাঁ ওয়াল ওকে। ডিসপ্লে যদি একটা বাটনে যদি টাচ না কাজ করে, তাতে আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার হবে। আচ্ছা ঠিক আর এবং গ্যাস কম্প্রেসর অরিজিনাল না হলে 2 লাখ টাকা না 3 লাখ টাকা খালি আপনাকে ফ্রি দেওয়া হবে। ডাবল ডোর ফ্রিজ সচরাচর আমরা দেখছি মাঝখানে একটা জায়গা থাকে, জায়গাটা খেয়ে ফেলে, কিন্তু এটা কিন্তু আপনার 4 ডোর, পুরো সম্পূর্ণ জায়গাটা পেয়ে যাবেন। এই যে আইস বক্স, ঠিক আছে, টেম্পারড গ্লাস, খুবই হেভি টেম্পারড গ্লাস, আবার লাইটও আছে ডিপিও, মাশাআল্লাহ লাইটও আছে, একেবারে হোয়াইট বডি দেখছেন আপনি। এই দেখেন ভাই দুইটা, এটা যে পাখির মতন ডানা খুললে দেখেন, চাইলেও যারা দূরে থেকে দেখেন যে কত বড় একটা দেখেন। এই যে দেখেন ভেজিটেবল বক্স একটা, এটা ফ্রেশ স্টোন, হ্যাঁ এটা কিন্তু কোনো ভাঙা ফাটা কিছু না। হ্যাঁ এটা সব টেম্পারড গ্লাস, সেরকম গ্লাসগুলো। জাপান এখানে আপনি লেখা আছে, এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড জাপান, মানে আপনি রেসেল মনে করেন এটা ফিটিং গুলো করে থাইল্যান্ডই আর কি। এটা নতুন মার্কেট প্রাইস কিনতে গেলে আপনার এখন 2,75,000 টাকার মতন লাগবে ডিসকাউন্ট দিয়ে। আর মনে করেন মানে এটা যখন কিনছে, আর এখন কিনতে গেলে 3 লাখ টাকার উপরে লাগবে আপনার, বর্তমানে কিনতে গেলে এখন যেটা মনে করেন রানিং। এই ফ্রিজটার প্রাইসটা দিব আমরা 1,25,000 টাকা না, 1,20,000 15 করে দিলাম। 1,15,000 হ্যাঁ ভাই একটু বেশি হয়, একটু কমান ভাই। আমি এই সেম একটা বিক্রি করছি 4 ডোরের, কিন্তু ওটা 1,05,000 টাকা বিক্রি করছি, তাহলে ওইটার প্রাইসই দিয়ে দিলাম জান 1,05,000 টাকা। 1,05,000 হ্যাঁ 1,05,000। এটা কিন্তু ভাই সবাই কিনবে না, দেন এটার বডিটা আপনি দেখলেন না, একটা দানবী ফ্রিজ। তো ভিউয়ার্স এইটা আপনারা সরাসরি আসেন, কারণ এগুলো হচ্ছে একটু এক্সক্লুসিভ ফ্রিজ, হ্যাঁ। আর এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস হিটাচি ব্র্যান্ড। তো এটা নিতে চাইলে ভাইয়ের সাথে স্পেশাল যোগাযোগ করবেন। লাস্ট বলা হয়েছে 1,05,000 টাকা। সিঙ্গেল ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, এটা কিন্তু আপনার বডিটা কিন্তু অনেক বড় আছে, এটা আপনার 17 সিফটি, ঠিক আছে, 17 ভাই অনেক গত 17 সিফটি, পাশে লম্বায় ছোট কিন্তু ভিতরে জায়গা বেশি অনেক। হ্যাঁ নরমাল একটু বলেন ভাই, পকেটও আছে। তারপরে এই যে নরমালটা দেখাই, এই যে আজকের যে ফ্রিজগুলো এখানে একটা সেলফ আছে, দিয়ে দিব, এখানে একটা সেলফ আছে, আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে, একবারে ফ্রেশ, মানে দুধের মতন দেন, চকচকা, কোনো স্পট গুতা ফুটা কিছু নাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি কিন্তু ফ্রেশ কন্ডিশনের ফ্রিজগুলো উঠাই। এখানে আবার মনে করেন 1 2 3 4টা আপনার সেলফ পেয়ে যাবেন, পকেট আর কি। এই ফ্রিজটার প্রাইসটা আপনার হলো 18 না 17 না, মাত্র 16,500 টাকা। 16,500 টাকা, 16,500। হ্যাঁ এটাই ফিক্স। এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হোয়াইট কালারের, এবং সামনের সাইডটা আমরা দেখাই দিই। তারপরে ডিপ নরমালটা, এই যে
একবার ফ্রেশ কন্ডিশন, মানে চকচক একেবারে ফ্রেশ মাশাআল্লাহ। এটা কিন্তু ভিউয়ার্স একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন একদম চকচকা সাদা। যারা ব্যাচেলর ছোট ফ্যামিলি যারা দুইজন থাকেন, ব্যাচেলর 2-3 জন থাকেন, তাদের জন্য ভালো হবে। এটা দাম আপনার 17 না 16 না, মাত্র 15,000 টাকা করে দিলাম। 15 হ্যাঁ। তারপরে একটা ফ্রিজ দেখাবো, এটা আপনার হলো এই গ্লাস ডোর, দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনটা, আপনার কত সুন্দর ফুলের মতন সিস্টেম এটা। হ্যাঁ, আমরা নরমালটা এই যে উপরে, যারা নিচে ডিপ চান নিচে ডিপ আছে, কোনো সমস্যা নাই। 1 2 3 গ্যাস কম্প্রেসর অরিজিনাল না হলে এটা তো আপনার 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে। দেন কত সুন্দর একটা বডি। হ্যাঁ, এই ফ্রিজটার প্রাইসটা আপনার হলো 19,000 টাকা না 18,000 টাকা করে দিলাম, মাত্র 18,000 টাকা। 18,000 টাকা? হ্যাঁ। আচ্ছা 17,500, আরো 500 কমাই দিলাম। 17,000 না, আচ্ছা ঠিক আছে, ওকে ফিনিশ ভাই, ওকে ঠিক আছে। তারপরে এখানে একটা ট্রান্স থেকে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, কত সুন্দর দেখেন বডিটা এটা। আচ্ছা, এগুলো আজকের ফ্রিজগুলো কিন্তু কন্ডিশন অনেক গ্লাস ডোর বেশিরভাগ। হ্যাঁ, মানে ফ্রেশ ভাই। আমার এই নতুন শোরুমে আসেন, আপনি নিজে ভিজিট করেন, দেখেন আপনি যে কত সুন্দর কালেকশন গুলো, আপনি নিজে দেখলেই শান্তি লাগবে। আসলে আপনি একটা নেন, আপনি এসে লাগলে দেখে চা খায় যান, না নিলেও সমস্যা নাই। আচ্ছা, আপনি এখানে একটা ট্রান্স থেকে ফ্রিজ দেখতে পাচ্ছেন গ্লাস ডোরের ভিতরে। এটা কিন্তু অনেক বড় ডিপ ভাই, এই যে দেখছেন নাই ভাই কত বড় ডিপ। দেখেন সেটার ভিতরে 1.5 মণ মাংস রাখা কোনো ব্যাপার না, মানে 50-60 কেজি রাখা কোনো ব্যাপার না। আর নিচে কত বড় নরমালটা ছোট, ডিপটা বড়, যাদের ডিপটা বড় লাগে আসলে। আচ্ছা, এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার প্রাইস আপনার হলো 21,000 টাকা না 20,000 টাকা না 19,000 টাকা করে দিলাম। 19 হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, 19। তারপরে এখানে একটা ভাই এটা 19 আমার একটু মনে বেশি হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আরো 500 টাকা কম যান। 1000 টাকা সমান সমান করে দেন, ইনশাআল্লাহ চলবে। ওকে ঠিক আছে ভাই, 18 হ্যাঁ 18 ঠিক আছে। তারপর এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা দিয়ে আমরা দেখাই একই ফ্রিজ, যেহেতু এটা আপনার মডেলে যে এইটা, আর আপনার নতুন প্রাইস কিনতে গেলে 47,000 টাকা, 2,000 লেস করে ডিসকাউন্ট দিয়ে আপনার 45,000 টাকা। সেক্ষেত্রে আপনার 45,000 টাকা না, সে মানে এই শোরুমের যে মানে কালেকশন গুলো আছে তারা একবারে লটে বিক্রি করে দিয়েছে, এর জন্য আমি একটু কমে প্রাইসে কিনছি। আপনার ওয়ারেন্টি পেপার থাকবে না, তবে আমার থেকে যদি নেন ওয়ারেন্টি পেপার সহ কার্টুন, কাগজ, এটার পলি একবার A to Z সব কিছু পেয়ে যাবেন, ককশিট সহকারে। এটা দাম পড়বে আপনার 45,000 টাকা। আর যদি 7 দিন সার্ভিস ওয়ারেন্টি নিতে চান 32টা, মাত্র 31,000 টাকা লাগবে লাস্ট। 31, এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। কেউ যদি প্রমাণ করতে পারেন যে ভাই এটা ইউজ হয়েছে, আপনাকে 10 লাখ টাকা এমনিতে দিব আমি, 10 লাখ টাকা একদম নতুন। হ্যাঁ, এই যে দেন চাবি, আইস বক্স, ডিমের খাসি এখনো খোলা হয় নাই, দেখছেন লাগানো। ঠিক আছে, এটা কি আপনি তারপরে দেখাই দিই। হ্যাঁ, এই যে 1, এই যে পলিটাও আছে, 2 3 4। আচ্ছা, 4টা বলে 31,000 টাকা হলো 7 দিনের। আপনার 2টা আছে, এটা আমাদের এটা আপনি খুব সীমিত লট। ঠিক আছে, আপনারা যদি কেউ নিতে চান দ্রুত অর্ডার করেন, সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপরে এখানে একটা ফ্রিজ দেখাবো শার্পের, এটা কিন্তু একটা গর্জিয়াস ফেমাস একটা ফ্রিজ। এই ফ্রিজগুলো আমরা অ্যাভেলেবেল বিক্রি করতেছি, অনেক অ্যাভেলেবেল সেল। হ্যাঁ, এটা সেলও হয় সুন্দর। এই ফ্রিজগুলো আসলে দেখতেও সেরকম, একেবারে হোয়াইট বডি দেখেন। আচ্ছা, শার্প ব্র্যান্ডের না, ম্যানোডিওরাইজার। আচ্ছা ওকে, এটা হচ্ছে এখানে ফ্রেশ জোন আছে, এটা মনে নন ফ্রোস্ট। নন ফ্রোস্ট হ্যাঁ। ওকে, এটা আপনি আবার এই যে এখানে আপনি মনে করেন কমানো বাড়ানোর সিস্টেমটা আছে, খুব সুন্দর এটা ইয়াটা। এই মিডিয়ামের মধ্যে খুব সুন্দর একটা ফ্রিজ। যারা 3-4 জন ফ্যামিলির ভিতরে একটা গেটআপ সম্বন্ধে একটা ফ্রিজ, এটা যদি নেন আপনি দেখেন নিজেরই সুন্দর লাগবে আসলে দেখতে। এটা সেরকম ফ্রিজটা, এর দাম আপনি 22,000 না 21,000 টাকা না 20 করে দিলাম। 20 এগুলা কিন্তু আমরা 21 22 বেশি, 20 করে দিলাম, 19.5 করে দিলাম। জান আজকে নাইম ভাই আর একবারে কমাই দিলাম। 19.5 ঠান্ডার শীতের সিজনে মনে করেন গরম অফারে দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। তারপরে এখানে একটা এলজি একটা ফ্রিজ দেখাবো, এটা আপনি মনে করেন অনেক বড় ফ্রিজ। আপনি হ্যাঁ 300 লিটারের একটা ফ্রিজ, আপনি দেখেন ডিপটা কত বড়, নন ফ্রস্ট। আমি আসলে কি বলবো, প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন আজকের ফ্রিজগুলো এত ফ্রেশ। এই যে ভিতরের আপনার ভেজিটেবল বক্স দেখেন, তারপর চিল রুমগুলো, এগুলো একটু আপনাদের যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের জন্য আমি একটু দেখাচ্ছি। ভিতরে ঢুকে ঢুকে কত ফ্রেশ, এই দেখেন একদম ফ্রেশ, কোনো ধরনের ভাঙা টুটা ফাটা কিছুই নাই। এই যে দেখেন এখানে হচ্ছে কতগুলো পকেট। ওকে, একটু লাগাই দেন, এই যে প্রাইসগুলো দেন। 18 না 17 করে দিলাম, আপনি বলছেন দেখে কমায় দিছি। এটা 19-20 বলতাম, আমি একবারে কমায় দিছি 500 টাকা লাভের রেখে দিয়ে দিব। হ্যাঁ 17। তারপরে এখানে একটা দেখতে পারতেছেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস, এই দেখেন। আচ্ছা, এটা কিন্তু দেখতে এত সুন্দর, এটা আপনি 350 লিটার ফ্রেশ কন্ডিশনের ফ্রিজটা। নন ফ্রস্ট, এটা আবার এটার আবার ইয়াটা অন্যরকম। দেন ভিতরে দেখাই, এই যে দেন কত হোয়াইট, কত সুন্দর এটা বডিটা, চমৎকার মাশাআল্লাহ, দেখতেও একবারে অসাধারণ। দেখেন আমি আসলে কি বলবো, আপনারা আমার কথা বিশ্বাস করা লাগবে না। এখানে একটা সেলফ আছে। আপনারা যারা রিসেন্টলি কিনবেন একবার হলেও আসেন বাটারাতে, মানে মরিয়ম এন্টারপ্রাইজে, ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে আশা করি। খুবই ফ্রেশ এই ইউনিটটা, আমি পার্সোনালি বলতেছি, এই ফ্রিজটা অনেক ফ্রেশ, একবারে নতুনের মতো। আপনি আসো, আমরা তো ওয়াশই করে দিব বড় ভাই। আচ্ছা চমৎকার। আচ্ছা এখানে আবার দেখতেছি ভেজিটেবল বক্স আছে, দেখেন স্লাইডার আছে, ভেজিটেবল বক্স।
আচ্ছা, দামটা এখানে আবার পকেট আছে, অনেক সুন্দর ডিসপ্লে দেন, ডিমের খাসিগুলো কত সুন্দর, এত হেভি প্রোডাক্ট এটি। আর এলজির প্রোডাক্ট কিন্তু সবচেয়ে দাম বেশি থাকে, হিটাচির মতন একটা মান আছে এলজি প্রোডাক্টে। জি অবশ্যই, এলজি কারণ ব্র্যান্ডটা অনেক আগের ব্র্যান্ড, এটা ভালো ব্র্যান্ড। আর এটা হলো ফ্রিজটা একবার সিম্পল, এত দেখতে হোয়াইট সিলভার, কিন্তু এটা এই ফ্রিজটার দাম আপনার হলো 22,000 টাকা যাচ্ছে, 21,000 টাকা করে দিলাম লাস্ট। 21,000? হ্যাঁ 20 করা যায় না ফ্ল্যাট? আচ্ছা ঠিক আছে 20 করে দিলাম না, ভিডিওগুলোকে ফ্ল্যাট 20। হ্যাঁ 20। তারপর এখানে একটা সুপার ক্যালভিনেটর একটা ফ্রিজ দেখাবো, এটাও কিন্তু নামি দামি ব্র্যান্ড। এটা কিন্তু নামি দামি ব্র্যান্ড, সুপার এরিস্টন ফ্রিজ, এগুলো ক্যালভিনেটর কোম্পানির হয়, ঠিক আছে। এই যে দেখেন কত ভাই, আপনি নিজেই দেখেন বলবো আসলে, আমি আপনারা নিজেরা বিচার করেন, এগুলো কিন্তু একদম নতুনের মতো। যেহেতু আমাদের ইউজড ফ্রিজের ভিডিও, এটা আমি নতুন বলতে পারবো না, তবে আমি মনে করি যারা বাজেট একটু কম, অনেক আশা করতেছেন, কষ্ট করে টাকা জমাচ্ছেন, আপনারা এখান থেকে কম দামে ফ্রিজ নিয়ে জিতবেন ইনশাআল্লাহ। এবং নতুন ফ্রেশ কন্ডিশন ফ্রিজ দেখেন ভাইয়া, কত সুন্দর ইয়াগুলো দেন, 1 2 3 4, কত সুন্দর, কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু নাই, দেখছেন। আর যে সকল ভাইয়ারা পুরা ভাবিরা ভিডিওটা দেখতেছেন ঢাকার বাইরে থেকে, নিঃসন্দেহে অর্ডার করেন। কালারটা ভাই দেখেন তো কত সুন্দর, সলসলা একবার, একটা কোনো স্পট নাই, নতুনের মতো তবে পুরাতন, নতুনের মতো তবে পুরাতন। হ্যাঁ মানে সেকেন্ড হ্যান্ড ইউজ করা। যেমন আমরা এটা কিন্তু কালেকশন গুলো আনি গুলশান বনানী থেকে, তারা 1 2 বছর থাকে কিন্তু বিদেশে চলে যায়, তখন আবার নতুন কিনে। তো আমাদের এরকম কালেকশন গুলো লোকগুলো থাকে। আমার থেকে কত হাইটে বড় দাম আমরা চাচ্ছি 24,000 টাকা। আপনার লাস্ট প্রাইস একবারে ফিনিশ, একেবারে 21.5 না 21 করে দিলাম। এটা আর 1 টাকা কম হবে না, এটা 21,000 টাকা, 23,000 টাকা দিতে চাইছিলাম কিন্তু কমাই দিছি। দেখেন আজকে দেখেন এই ফ্রিজটা 21,000 টাকা, আপনারা নিজেরা সরাসরি আসলে বুঝতে পারবেন। আমি বারবার বলতেছি, আমি সন্ধান দিব এমন জায়গা যেখান থেকে আপনারা কিনে রিল্যাক্সে। তবে অবশ্যই মাথায় রাখবেন, আপনি 5-7 হাজার টাকার ফ্রিজ কিনলে আপনার ওরকম সার্ভিস দিবে না, এটা বাস্তবতা। একটা ভালো ফ্রিজ কিনেন 20 25 30 এর মধ্যে, আপনি 5 7 10 বছর রিল্যাক্সে চালাতে পারবেন। এটার আবার চাবিও আছে আপনার, চাবিও আছে না? হ্যাঁ। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখাবো এটা কিন্তু একটা খুবই সুন্দর একটা নামি দামি ব্র্যান্ডের, এটা কিন্তু জাপানি শার্প, ঠিক আছে। আমরা একটু এটা ভিডিও ডিপটা দেখাচ্ছি, এই যে একবারে ফ্রেশ কন্ডিশনের দুধের মতন স্বাদ আছে। আচ্ছা, আমি বলবো মোটামুটি ভালো কন্ডিশনে আছে, যেহেতু ব্যবহৃত হয়েছে অনেকদিন। আপনি ধরেন মোটামুটি খারাপ না, আপনি ব্যবহার করতে পারবেন। তো বাজেট অনুযায়ী, যাদের যেই বাজেট ওই অনুযায়ী ফ্রিজটার দামটা ঠিক আছে। এটা যেমন আপনার হলো ইউজ করছে 4-5 বছর, এটা একটা ফ্রিজ কম্প্রেসার গ্যারান্টি থাকে 10 বছরের, 10 বছর 15 বছর একটা ফ্রিজ কিছু হয় না। তো আর এগুলা গ্যাস কম্প্রেসার অরিজিনাল প্রোডাক্ট, যদি কেউ প্রমাণ করতে পারেন যে কাজ করানো হয়েছে এগুলা তাতে আমরা 1 লক্ষ টাকা পুরস্কার। যেটা অরিজিনাল না আমি বলে দিই ভাই, এটা গ্যাস চার্জ করা, এটা আমি বলে দিই আসলে, ঠিক আছে। এই ফ্রিজটার দামটা রাখবো আমরা 20,000 টাকা না 19,000 টাকা লাস্ট প্রাইস। 19, হ্যাঁ 19। এখানে একটা ওয়ালটনের ফ্রিজ দেখাবো, ক্যালভিনেটরের মতন বডি করছে আর কি, এই যে বডিটা দেখেন কত সুন্দর। আচ্ছা, বিসিএম ডোর, হ্যাঁ কত লিটার দেখেন তো। এটা আপনার হলো 386 লিটার, ঠিক আছে। এটা আপনার মার্কেট প্রাইস 62,000 টাকা। 62,000, হ্যাঁ এই যে দেখেন কত বড় নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ এই যে তো ভিউয়ার্স, কত বড় নরমাল, আপনার হলো নরমালটাও বড়, ভিডিওটা দেখতেছেন রানিং, তারা অবশ্যই বলতে পারবেন কমেন্টস করে যে কন্ডিশন কিরকম। আর এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, এগুলো খুলে খুলে কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ। আর ফ্রিজের সবসময় গ্যাস কম্প্রেসার জিনিসটা খেয়াল রাখবেন, অরিজিনাল থাকলে। আর আল্লাহর রহমতে এই ফ্রিজ 10 বছর এগুলো খেয়াল রাখবেন। দেখেন কত ভালো কন্ডিশন আছে, গ্যাসকেট গুলো নরম আছে একবারে তুলার মতন। হ্যাঁ দামটা তাহলে খুলে ওয়াশও করতে পারেন এই গ্যাসকেট, কিন্তু আপনারা খুলে ওয়াশ করা যাবে। এটা আপনার ফ্রিজটার দাম দিচ্ছে আপনার হলো 25,000 না 24,000 ফ্রিজ। এত বড় ফ্রিজ 24,000 টাকা ভাই কেউ যদি দিতে পারে, কত মার্কেট প্রাইস 62,000 টাকার মতন দাম, এত কম দামে ভাই এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন আপনারা, 24,000 অরিজিনাল। হ্যাঁ তো ভিউয়ার্স, 24,000 টাকা এই ফ্রিজটা দেখতে পারেন, 24,000 টাকা, ঠিক আছে। ওয়ালটনে তাও নন ফ্রোস্ট ব্র্যান্ড, নন ফ্রস্টেড, আবার এটা কারেন্ট বিলও কম খাবে আর কি, ঠিক আছে। তারপরে এখানে একটা দেখাবো আমরা শার্পের ব্র্যান্ড, ঠিক আছে। শার্প এগুলো আপনার কিন্তু অনেক হেভি প্রোডাক্ট, হাইভি প্রোডাক্ট, এগুলো যে আপনার ডিপটা অনেক গর্ত, দেখেন নন ফ্রোস্ট কিন্তু এটা, ঠিক আছে। দেখেন ডিপটা কত পরিষ্কার, মানে ব্যবহৃত ফ্রিজ আপনি দেখলেই হবে না, আপনার বুঝতে হবে কন্ডিশন কিরকম। এটা আপনার মোটামুটি ইউজ হয়েছে আপনার 4-5 বছর, তারপরে এখনো কত ফ্রেশ আছে আপনার কন্ডিশনটা। আপনার এই যে আপনার হলো ডিমের খাসি আছে, এখানে পকেট আছে 1টা 2টা 3টা 4টা 5টা। তো আপনি এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এটা দাম আপনার হলো 25টা 24টা মাত্র 22,000 টাকা করে দিলাম। 22,000 টাকা, এত বড় ফ্রিজ এত কম দামের, তারপরে গ্যাস কম্প্রেসার অরিজিনাল। আপনার টাচ থেকে একটা ফ্রিজ দেখাবো, ঠিক আছে। এই যে আপনি ফ্রিজটা দেখেন, মাত্র 13,000 না 12,000 না 11,500 টাকা, মাত্র 11,500 টাকা। 11,500। এই যে দেন কত ফ্রেশ কন্ডিশন, ঠান্ডা আপনি নিজে ধরে দেন, ঠান্ডা এটা রানিং ছিল মনে না। হ্যাঁ, আর এই যে ডিপের ভিতরে এই যে আমরা ধোঁয়া, এই যে কুয়াশা দেখা যাচ্ছে এখানে, ঠান্ডা আছে। আমরা কিন্তু আনি না, এই যে এখানে বরফের ইয়ে আছে, এই যে আমরা বন্ধ করে দিচ্ছি, আপনি আসার পরে বন্ধ করে দিচ্ছি। আচ্ছা, আপনার ড্রয়ার সিস্টেম খুব সুন্দর, 3টা ড্রয়ার আছে, 3টা ড্রয়ারে তো আপনি 30 কেজি রাখতে পারবেন অনায়াসে। 11,500 টাকায় ট্রান্সটেকের এত বড় ফ্রিজ, কত সুন্দর বডিটা, কন্ডিশনটা দেখেন। 11,500 টাকা
এখন পলিথিনে ওঠা না, কাগজটাও প্লাস্টিকের, এটা একটা এটা প্লাস্টিক না গ্লাস ডোর ভাই। আর দেখেন ভাই এটা দেখতে মানে একেবারে ব্ল্যাক, একবারে এক কালার, মানে দেখতে একেবারে কালা কুচকুচ আর কি। এই যে দেন ডিপ ভাই কত বড় দেন ভাই, এই যে দর্শক দেখেন ভিউয়ার্স ডিপটা কত বড়, আপনার ডিপের জায়গা 2 3 4 এখানে 45 কেজি দিতে পারবেন অনায়াসে। 50 কেজি রাখা ইজি, ঠিক আছে ওকে। আর হচ্ছে নরমাল, মাশাআল্লাহ খুবই ভালো কন্ডিশনের একটা ফ্রিজ আপনারা পেয়ে যাবেন, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ঠিক আছে। এটা আপনার মনে করেন আমি যেটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল আমি বলে দিই আসলে, ঠিক আছে। আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনেন, 2 টাকা বেশি হলেও এটা টিকবে, লাস্টিংও করবে ভালো টাকা। ভাই এটা কষ্ট করে যত টাকা ফ্রিজ কিনতেছেন, এই ফ্রিজটার দাম রাখবো আমরা 25,000 না 24,000 না 23,000 টাকা মাত্র। 23,000 আচ্ছা 21 করে দিলাম জান, 21,000 টাকা ভাই। হ্যাঁ একবার লাস্ট প্রাইস 21,000 টাকা, এই ফ্রিজটা কোনো দামাদামি হবে না জান, 21,000 টাকা একবারে কমাই দিয়েছি জান। তারপরে এখানে একটা শার্পের এটা দেখাবো ইনভার্টার, যে এটা কিন্তু ভাই এটা কিন্তু আপনি মনে করেন এটা জাপানি একবারে ডাইরেক্ট টেকনোলজি, ঠিক আছে। এটা আপনার 135 টাকা 264 ভোল্ট, মানে লো ভোল্টেজ হোক আর হাই ভোল্টেজ হোক এটা কিন্তু সে নিয়ন্ত্রণ করবে এটা। হ্যাঁ এটা আপনি দেখেন এজি প্লাস এই শার্পের ফ্রিজটা আপনি দেখেন হাইটটা কত বড় ভাই, অনেক বড়, আমার চেয়ে অনেক বড়। আবার কাঠের স্ট্যান্ড পাবেন ভাই, কত বড় সুন্দর দেখেন, ইউনিক একটা হেভি একটা স্ট্যান্ড। এবার ডিপটা দেখাই দিয়ে, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব আইস বক্স আছে এখানে, কত হোয়াইট বডি দেখেন, একেবারে দুধ যেমন সাদা দুধের মতো। আমি তো প্রথমে বলছি যে আপনারা যারা রিসেন্টলি নেবেন এই যে নরমালটা দেখেন, তো দেখেন আপনাদের পছন্দ হবে। 3 4 নিচে আবার ভেজিটেবল বক্স আছে, সমস্যা নেই দিয়ে দেব। এখানে একটা দুটো বর্তমানে নতুন একটা ফ্রিজ, ডিমের কাঁচি সিস্টেমটা করা খুব সুন্দর। নতুন একটা ছোট ফ্রিজ কিনতে গেলে 25,000 টাকা লাগে, যে ব্র্যান্ডেরই কিনেন 24-25 এর নিচে হবে না। হ্যাঁ মানে মোটামুটি এই তো ছোট, আর এটা কিন্তু অনেক বড়, আর কন্ডিশনটা দেখেন, মানে ডোরের পুরো মাইর খাওয়া নাই, কিছু নাই। এটা আপনার মার্কেট প্রাইস আপনার হলো আপনার কত 79,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস 1 লক্ষ টাকার কাছাকাছি, ঠিক আছে, মানে 98-99 এরকম সামথিং দাম আছে। এই ফ্রিজটার প্রাইসটা দিচ্ছি আমরা 40 না 38 ফিক্সড 38, এটা আমাদের এখানেই 35 বলে। আচ্ছা ঠিক আছে ভাই 36 করে দিলাম, 35 বলে গেছে 36, হ্যাঁ 36,000 টাকা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। জান একটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, এটা কিন্তু সেরকম একটা বডি ফ্রিজ, এই যে দেন কত বড় সাইজ, বিগ সাইজের একটা ফ্রিজ, বড় ডিপ, কত বড় ডিপ। আর দেখেন নরমালে কয়টা র‍্যাক আছে, 1টা 2টা 3টা 4, 1 2 3 4, আবার এখানে ভেজিটেবল বক্স আছে যে হাই লো করতে পারবেন, ঠিক আছে ওকে। ফ্রেশ কন্ডিশনে আছে, বড় বড় কত ভাই পকেটগুলা, অনেক কিছু রাখতে পারবেন। এখানে আপনি মেডিসিন রাখতে পারবেন, ডিম রাখতে, অনেক কিছু রাখতে পারবেন, ঠিক আছে। আর দেখেন ফ্রিজের থিকনেসটা দেখেন ডোরের, সেরকম ভাই দামটা বলে দেন ভাই। আর দেখতে সামনে সিলভার, এটা কিন্তু জং পড়বে না সহজে, হেভি প্রোডাক্ট। এই ফ্রিজটার প্রাইসটা আপনার 38 না 35 টাকা, লাস্ট আমাদের এখানে 33 করে দিলাম। 33 করে দেন না 32 তাহলে ফিক্সড 32, হ্যাঁ 32। আচ্ছা সিঙ্গারের ফ্রিজটা দেখতে পারেন, ভালো কোন অনেক বড় ফ্রিজ, কিন্তু 30,000 টাকা এখানে বলে গেছে। আর আপনাদের জন্য আমি ইউটিউবের কাস্টমার দেখে, যে নাইম ভাইয়ের কাস্টমার দেখে কিন্তু আমি ভিউয়ার্সদেরকে অনেক সম্মান করে অনেক কমায় দিই। অনেক সময় ভাই 2-1,000 টাকা সমস্যা আমি কিন্তু দিয়ে দেই ভাইয়া, আমি রাখি না ওইটা। তারপরে এখানে একটা ওয়েলপুল একটা ইন্ডিয়ান ফ্রিজ দেখতে পাচ্ছেন, কত সুন্দর ভাই ডিজাইনটা, আপনি নিজেই দেখেন যে ক্যামেরাতে দেখা যাচ্ছে যে কত সুন্দর একটা বডি, কোনো স্পট নাই, কোনো কিছু নাই। এটা কিন্তু অনেক বড় একটা ব্র্যান্ড, ঠিক আছে। আবার এটাতে কোনো ব্যাড স্মেল আসবে না, ডিপ ফ্রিজিং, এটা আপনার ডিপটা অনেক কুলিং, ঠান্ডাটা অনেক হেভি। এটা চারি সাইড দিয়ে আপনি যেই সিস্টেমগুলো আছে আর কি, চমৎকার সিস্টেম। আচ্ছা এটা একটু খুলে দেখাই, নরমালটাও দেখেন, মাশাআল্লাহ একটা মিডিয়াম ফ্রিজ, কত সুন্দর ডেকোরেশন, এই যে দেখেন কত সুন্দর ফল রাখার জন্য এখানে। তারপরে এখানে একটা খুলেন তো, এটা এই যে দেখেন কোনো ভাঙা ফাটা ভাই কিচ্ছু নাই কো। আর হেভি প্রোডাক্ট, এটা আপনি কত মোটা দেন এইগুলা, আপনি একটু দেখাই দেন ডিপ নরমালটা মিলায় সুন্দর করে। দেখেন এটা হচ্ছে ডিপ, ঠিক আছে, কত বড়, মিডিয়ামের ভিতরে নরমাল। এই যে ভিডিও দেখেন, এই যে অ্যাক্টিভ ভিউ আছে, মানে অর্থাৎ খাবারের দুর্গন্ধটা ছড়াতে দিবে না। আচ্ছা দামটা বলে দেন। এটা এই ফ্রিজটা দেখতে পারেন ওয়েলপুল ব্র্যান্ড, একটা নতুনের মতন, এটা ইউজ করতে মাত্র 6 মাসের মতন। দামটা বলে দেন। আপনি এটা আপনি যদি কেউ নিতে চান এই ফ্রিজটা, গ্যাস কম্প্রেসর অরিজিনাল হবে, এই ফ্রিজটার রেট আপনি একবারে কমায় দিচ্ছি প্রাইসটা। আপনি মনে করেন নতুন কিনতে গেলে এগুলো 70-75 হাজার টাকার উপরে লাগবে। আপনি এই ফ্রিজটার দাম মাত্র আপনার 35 না 32 করে দিলাম, লাস্ট 30,000 টাকা আমাদের এখানে বলে গেছে। আচ্ছা 31 করে দিলাম, 30 করে দিলাম জান ভাই, ইউটিউবের কাস্টমারকে আমি সেই রেট দিয়ে দিব জান 30। হ্যাঁ আপনি জান স্টেনও পেয়ে যাচ্ছেন এই ফ্রিজটা, এটা কিন্তু ওয়ালপুল একটা ফ্রিজ, সেরকম একটা ফ্রিজ আপনার। তারপরে এখানে একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, আপনার 22,000 না 21,000 টাকা, আপনি মনে করেন মাত্র 20,000 টাকা। 20,000 আচ্ছা 19 করে দিলাম ভাই, 19,000 টাকা। 18 না 18,000 টাকা বলে গেছে ভাই, এটা দেওয়া হবে 18 নিজেরই কিনা, 1,000 টাকা যদি নাই থাকে ভাই। এটা দেখেন আপনি কত বড় ডিপ, এই যে এই একটা
তারপরে এখানে একটা এই যে পকেট, এই যে একটা পকেট, এটা এই যে মডেল নাম্বারটাও দিয়ে আছে এখানে কিন্তু এই যে দেখছেন। আর কয়টা দেখেন আপনি নরমাল 1টা 2টা 3টা 4টা 5টা, এটা দিয়ে একটা 6টা, কত বড় একটা ফ্রিজ ভাই। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান খুবই ভালো হবে, অরিজিনাল হবে আল্লাহর রহমতে। তারপরে এখানে একটা আমরা দেখাবো হিটাচি ব্র্যান্ড, জাপানি। প্রত্যেকটা ভাই কিন্তু নামি দামি ব্র্যান্ডের কোম্পানি ফ্রিজ দেখাচ্ছে। আজকে আপনার দোকানে সবগুলো ব্র্যান্ডের ফ্রিজ দেখলাম। হ্যাঁ, এই যে হিটাচি, যেমন এটা আপনি দেন ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার, এটা একটা সিলভার কালার বডি, এটাও চালা রাখছিলাম। এই যে দেন, এই যে ধোঁয়া কিন্তু আমরা বাড়াইতেছে ক্যামেরা দেখেন, এই যে বড় হওয়া আছে দেখেন। এই যে ফ্রিজ কিন্তু বন্ধ করে দিছি, এটা বোতল বার করতে হয়তো মনে নাই, পাথরের মতন শক্ত ভাই। এবার আবার কিন্তু আইস বক্সও পাবেন, এই যে দেন, এই যে ধোঁয়া বাড়াইতেছে আইস বক্সের এখান দিয়েও কুয়াশা দেখলে দেখা যাচ্ছে বের হচ্ছে, এই দেখেন ফ্রেশ কন্ডিশনে আছে। এত ধোঁয়া এত বাড়াইতেছে। ভাই কালেকশন গুলো, আজকের কালেকশন গুলো আসলে আমার আমরা আনি ভাই। আপনি এটা ধানমন্ডি থেকে কালকে রাতে আনা ভাই, এই যে দেখেন। ওয়াও, এটা মডেল নাম্বারটা দেখাই দিই, যে মডেল নাম্বারটা 440। আপনি দেখবেন মার্কেট প্রাইস 1,01,000 টাকা দাম আছে। লেবু টেবু যেই বাসা থেকে নিয়ে আসছি, লেবু টেবু সব ডিসকাউন্ট দিয়ে এটা 98,000 টাকা এটা ফ্রিজটার দাম। থাইল্যান্ডের প্রোডাক্ট। এই যে এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোলার আছে। ওকে, দামটা বলে দেন এটা। এই ফ্রিজটার দাম যদি আপনি কেউ নিতে চান, এই ফ্রিজটার দাম আপনার হলো 45 না 42 না 40,000 টাকা না 38 করে দিলাম। এত বড় ফ্রিজ আর হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ 38,000 টাকা কেউ যদি দিতে পারে এরকম ফ্রিজ, আল্লাহর রহমতে আমার মনে হয় না কেউ ইনভার্টার ফ্রিজ গ্যাস কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট 440 লিটারে কেউ ফ্রিজ দিতে পারবে। এটা ওয়েলপুল একটা ফ্রিজ, এটা আপনার মনে করেন কত লিটার, 265 লিটার, ওয়ারফুল ব্র্যান্ডের। হ্যাঁ, এখান থেকে আপনার কিন্তু ইনভার্টার, আবার এখানে কমানো বাড়ানো সিস্টেম আছে, ওয়াইফাই সিস্টেমটা অনেক হেভি সিস্টেম এটা আর কি। এটা এখনো কাগজটা উঠানো হয় নাই ফ্রিজটা, একবার আমরা কিন্তু এখনো মুছিও না, ওয়াশ দেখেন কত কাগজটা উঠান, কত ফ্রেশ। ঠিক আছে, আমরা চাইছিলাম ওয়াশ করতে, তো নাইম ভাইয়ের লেগে এটা ওয়াশ করা হয় না, ভিডিও দিব দেখে যে দেন আমরা ওয়াশ করা হয়নি। কত ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু ময়লা, এই যে একবার সাদা করে, মানে একটা যদি স্পট থাকে ভাই এই ফ্রিজটা আপনি নেওয়ার দরকার নাই। এই দেন চাবিটাও আছে, এই যে চাবিটা কত সুন্দর ডিজাইন, চাবিটা দেখেন কত সুন্দর বটে। এই যে আপনার এখানে কাগজটা উঠায় নাই, এই দেখেন ভাই, এই যে কাগজটা উঠায় না, এটা মানে এগুলো ভালোভাবে এটা ব্যবহার। চাইলে পেপারও দেওয়া যাবে, পেপার আছে আমার কাছে, পেপারস আছে না? হ্যাঁ। আচ্ছা, এটা দাম বলে দেন ভাই। এই ফ্রিজটার দাম আপনার হলো এটা 35,000 টাকা না 32ই লাস্ট, এটা 30-32 টাকা, 32,000 টাকা লাগবে এটা ফিক্স প্রাইস যদি কেউ নিতে চান। হ্যাঁ, এই কিন্তু ডিসপ্লে সিস্টেম ফ্রিজ, এটা ওয়ালপুল একটা ফ্রিজ 265 লিটারের স্টিল বডি, তাও জং পড়বে না কোনো জীবন, আজ জীবন গ্যারান্টি, জং পড়বে না। তারপরে এখানে একটা দেখাবো তোশিবা ব্র্যান্ডের, থাইল্যান্ডের প্রোডাক্ট, থাইল্যান্ডের এটা অরিজিনাল, হ্যাঁ গোল্ডেন কালারের, দেখেন কত সুন্দর ডিপ নরমালটা। মিডিয়ামের মধ্যে কন্ডিশন। এই ফ্রিজগুলো আমাদের বেশি আছে সব থেকে, সবগুলো কিন্তু আমরা বেশিরভাগই আমরা বনানী এলাকায় বেশি পাই। সাইডে বরফ জমবে না, ঠিক না আছে? এটা নন ফ্রোস্ট টাইপ। হ্যাঁ, এটা আপনার নন ফ্রোস্ট ফ্রিজ, এটা আপনার 200 লিটারের ফ্রিজটা তোশিবা স্ট্যান্ড সহকারে, হ্যান্ডেলগুলো অনেক সুন্দর মজবুত। এই ফ্রিজটার প্রাইসটা রাখবো আমরা মাত্র 21 না 20 না 19,500 টাকা করে দিব। 19,500 টাকায় ফিক্স প্রাইস, 19,000 না 19,500 লাগবে। এই ফ্রিজটা 11,500 টাকা পেয়ে যাচ্ছেন স্যামসাং এর ফ্রিজটা, তারপরে আপনার সেরকম একটা ফ্রিজ। এটা ভাই যেহেতু আপনার এতগুলো ফ্রিজের মধ্যে এটা 10 করে দেন। না ভাই, তাহলে আপনার এটা 11 করে দিলাম জাস্ট। 11 আর 500 না ভাই, আর পসিবল না ভাই, 11 এটা। 11ই। এটা দেখতে কন্ডিশনটা দেখাই দিই, আসলে দাম যে আগে করলাম এই কন্ডিশনটা দেখাই দিই। আচ্ছা, 11,000 টাকা ফ্রিজে কি পাচ্ছেন? কন্ডিশন তো দেখতে হবে, ব্যবহার তো করতে হবে। ভাই ব্যবহার করতে পারবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ 5-7 বছর ব্যবহার করতে পারবে না? 2-3 বছরও কোনো মেকার ধরা লাগবে ও না। আচ্ছা, নন ইনভার্টার। আচ্ছা, মানে সরি, এটা হচ্ছে নন ফ্রোস্ট। নন ফ্রোস্ট ফ্রিজ। হ্যাঁ, তো ভিউয়ার্স, এটা হচ্ছে নন ফ্রোস্ট ফ্রিজ, ছোটর মধ্যে ফ্রিজ 11,000 টাকা, স্যামসাং এর ফ্রিজ। স্যামসাং এর ফ্রিজটা আপনার স্ট্যান্ড সহকারে দেন, কত সুন্দর বডিটা সামনের দিক দিয়ে, কালারটা কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা, তারপরে এখানে একটা দেখাবো এলজি ভিটামিন প্লাস, ঠিক আছে? LG ভিটামিন প্লাস, এটা আমরা সেরকম দেখা আছে ভিটামিন। এই যে দেখেন, এটা দেখেন ভাই কত হেভি একটা ফ্রিজ, কত শেপটা কত ফ্রেশ সাদা, দেখেন ফ্রেশ ফ্রেশ। মানে আমি অনেকেই তো সমালোচনা করবে আমার কমেন্টসে, ভাই আপনি ফ্রেশ বলতেছেন, কেমন ভুয়া চুয়া অনেক কথা কয়, কিন্তু কন্ডিশনটা যেই আপনি কমেন্টস করেন, আপনি যদি সরাসরি এসে দেখেন তখন বুঝতে পারবেন। এই ফ্রিজটার ভিটামিন প্লাস এলজি ফ্রিজটার দাম 23,000 টাকা, আমরা 22 করে দিলাম লাস্ট, 22 কে ফিক্সড। 22 হ্যাঁ। আচ্ছা, আবার একটা এলজি। তারপরে এখানে 8টা এলজি ফ্রিজ দেখাবো, সবই ব্র্যান্ডের প্রোডাক্ট আসলে। এটা আপনার হলো একটা দেখতে একটা কোয়ালিটি সম্বন্ধে স্ট্যান্ডটাও আছে, সিলভার কালারের ভিতরে। এই ডিপ নরমালটা একসাথে খুলে দেখায়, এই যে দেখেন ছোটর ভিতরে খুবই সুন্দর। আপনার যারা 2-3 জন ফ্যামিলি ব্যাচেলার, তাদের জন্য খুব সুন্দর হবে ফ্রিজটা। আর আমরা যেটা নেন নাকি না, আপনার হলো
কোনো জায়গায় একটু রং টং উঠানো থাকলে ওটা রং করে দেওয়া হবে, সার্ভিসিং ওয়াশ করে চেক করে দেন, তারপরে মালটা প্রোডাক্টটা পাঠানো হবে। যাতে আপনি একটা নেক্সট টাইম আমাকে একটা কাস্টমার দেন। আসলে সবার আমি নিজের মনে করে প্রোডাক্টগুলো দিই, যেমন আমার ভাই, চাচা, খালু, আত্মীয় স্বজন মনে করেন যে আমার নিজের বাসায় ফ্রিজটা যাচ্ছে, আমি এই অন্তর থেকে এই ফ্রিজগুলো আপনি দিয়ে আসলে শিওর। আপনি দেখছেন আজ পর্যন্ত কোনো আপনার দোকানে কোনো কাস্টমার, অনেক কাস্টমারে কিন্তু ভিজিট করছে, অনেক কাস্টমারদেরকেও কিন্তু ভিডিও করা হয়েছে, কোনো কমপ্লেইন নাই আল্লাহর রহমতে। দাম বলেন। এই ফ্রিজটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এই ফ্রিজটার প্রাইসটা আপনার হলো 16,000 না 15,000 টাকা করে দিলাম, 15,000 টাকা এটা। 15? হ্যাঁ একটু কমাই দেন ভাই, আর ছোট ছোট ফ্রিজ তো নিয়ে মানুষ ইউজ করে। 14,500 টাকায় ভাই ফিক্স প্রাইস, কারণ এটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ। এটা ফ্রিজ কিনতে গেলে আপনার 48 থেকে 50,000 টাকা একটা ফ্রিজের দাম পড়বে আপনার, তাহলে কত কম দামে আপনার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, আবার অরিজিনাল প্রোডাক্ট, কোনো সার্ভিসিং না, কাজ করানো না। কাজ করানো যদি নিতে চান 7-8 হাজার টাকার ভিতরে ওটা আপনি 2-3 দিন পর পর যদি গ্যাস চার্জ করেন, আপনি ওই সব করে দেখেন আপনি কিন্তু একই টাকা পড়ে যাচ্ছে। আশা করি ভালো প্রোডাক্ট কিনে আপনি ইউজ করতে পারেন যেন ভাইয়া। তারপরে এখানে একটা ওয়ালটন একটা ফ্রিজ দেখাবো, রেড কালার, কত সুন্দর চিকচিকা। এটা কিন্তু এই যে ময়লা স্টিকার গুলো আমরা উঠিয়ে দিব, এইগুলো উঠিয়ে দিব একবারে, এরকম দেখতেছেন এরকম একবারে রেড কালার 220 লিটার 220 লিটার। এই যে দেখেন ভাই, ডিপ নরমালটা দেখেন একবারে ভাই, কম বাজেটের ফ্রিজ। হ্যাঁ পছন্দের একটা ফ্রিজ, তাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। কম বাজেটের মধ্যে, কন্ডিশন ভালো বলবো তা না, আবার খারাপও না, মোটামুটি ভালো, একবারে ফ্রেশও আছে মোটামুটি অনেকটা। হ্যাঁ আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে। আবার গ্যাস কম্প্রেসরও অরিজিনাল ভাই, এটা অরিজিনাল। হ্যাঁ কাজ করানো না, এই পুরো দোকানে কোনো মানে চার্জ করা প্রোডাক্ট দুই তিনটা কাজ করানো হইতে পারে, হাই 2-3টা আর বেশি না। দামটা বলে এই ফ্রিজটা আপনি দেখেন যে কত সুন্দর নুকটা, রেড কালারের ফুল ডিজাইন এক সাইড কিন্তু, ঠিক আছে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান, এই ফ্রিজটার প্রাইসটা আপনি মনে করেন এই 17-18 না মাত্র 16,000 টাকা করে দিচ্ছি। আচ্ছা 15 করে দিলাম লাস্ট, আর একটা কম হবে একটা ফিক্স। অরিজিনাল গ্যাস কম্প্রেসর না থাকলে 1 লক্ষ টাকা এর সাথে পুরস্কার নিয়ে যাবেন, ফ্রিজও নিয়ে যাবেন আপনার বাসায়।